নমস্কার। আজ মহাষষ্ঠীর দিনে পিয়াসী বেড়া চ্যানেল থেকে আপনাকে সবাইকে স্বাগত ও সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি দেখছেন। তো আজকে আমি আপনার মহাষষ্ঠীর দিনে আপনাদেরকে যেটা বলবো, নতুন কিছু ভিডিও দেওয়ার। সেই ভিডিওটা হলো ষষ্ঠীর দিনে সবাইকে ইমপ্রেস করার জন্য এবং পুজোতে সবাইকে ইমপ্রেস করার জন্য নিজের নামে রিংটোন বানানো। নিজের নামে রিংটোনটা কী করে বানাবেন সেটা অবশ্যই দেখাবো। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখবো, যদি আপনাদের পছন্দ লেগে থাকে চ্যানেলটি, পিয়াসী বেড়া চ্যানেলটি, তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এবং যদি মনে হয় অন্য কারো সাহায্যে লাগবে তাহলে আপনি শেয়ার করবেন। তো আসুন দেখে নিই পিয়াসী বেড়া চ্যানেলে কীভাবে নিজের নামে রিংটোন বানানো যায়। তো আপনি প্রথমে যেটা করবেন, নেট অন রাখবেন। নেট অন করার পর আপনি আপনার যে কোনো ব্রাউজারে যাবেন। তো আমার ক্রোম ব্রাউজার রয়েছে, তাই আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাকে যেটা করতে হবে, গুগলে আপনাকে এটা টাইপ করতে হবে। তো গুগলে আপনি কি লিখবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো গুগলে গিয়ে আপনাকে লিখতে হবে, নেট স্লো, একটু সময় দেবেন। নেটটা অন হতে যেটুকু সময় লাগে। আপনাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আপনারা পিয়াসী বেড়া চ্যানেলটাকে দেখার জন্য। আপনারা যদি সাপোর্ট করে থাকেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কমেন্ট দেন এবং শেয়ার করে লাইক করেন, তাহলে আমি আপনাদেরকে নিত্য নতুন আরও অনেক কিছু ভিডিও দেখাবো। এখন যে ভিডিওটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে নিজের নামে রিংটোন কী করে বানাবো। তো গুগলে গিয়ে আপনি লিখবেন FDRM স্পেস প্রো কেরালা। তাহলে কি লিখবেন, FDRM প্রো কেরালা। প্রথম যে সাইটটি দিয়েছে ওটি আপনি খুলবেন। দুঃখিত, প্রথম সাইটটিতে নেই, একটু ধৈর্য ধরুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাইটে কিছু সিস্টেম নিশ্চয়ই চেঞ্জ করেছে, তাই দেখাচ্ছে না। তো আপনি লিখবেন প্রথমে FDRM, সার্চ করবেন। FDRM সার্চ করার পর FDRM প্রথম যে অপশানটা দেখাচ্ছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এবার আপনি আপনার পছন্দ মতো বানাতে চান, তো এখানে দেখুন অনেক রকম রয়েছে, সেগুলো আপনি ডাউনলোড করতে হবে। এখানে নিজের নাম বলবেন অবশ্যই। এখানে যেমন ধরুন FDRM रिंगटोन्स आपका ফোন বাজা, তারপর দেখুন আপকা কল আয়া হ্যায়, এরকম টাইপের আপনাদেরকে বলবে। এগুলো আপনি ডাউনলোড করতে পারেন। এছাড়া আপনি কাস্টম মানে নিজের পছন্দ মতো নিজে বানাতে পারবেন, তাও সেটা সীমিত সুবিধা দিয়ে। আপনি আপনার পছন্দ মতো পুরো সুবিধাটা পাবেন না। তো সেই জন্য আমি আরবার দেখছি, সার্চ করছি, একটু ধৈর্য ধরুন। সাইটটাতে চেঞ্জ করা হয়েছে, সেই জন্য অসুবিধা হচ্ছে, একটু ধৈর্য ধরবেন। দেখে নিচ্ছি কোনখানে চেঞ্জ করেছে। নেটটাও স্লো কাজ করছে।
একটু সময় দেবেন। পুরো সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে। একটু সময় দিন, আমি দেখে নিচ্ছি। একটু সময় দেন, আমি আপনার সার্চ হিস্ট্রি থেকে দেখছি। হ্যাঁ, এই দেখুন, কি লিখবেন, www.prokerala.com, কি লিখবেন www.prokerala.com, ঠিক আছে, লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনি দেখবেন এইরকম একটা স্ক্রিন আসছে। এইরকম স্ক্রিনে দেখুন, প্রথমে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4 দেওয়া আছে। তো আপনাকে করতে হবে কি, আপনার নাম দিতে হবে প্রথমে। তো আমি আমার পছন্দ মতো একটা নাম আমি দিলাম, রাম। এখানে চুজ টেক্সট মেসেজ, এখানে দেখুন কি আছে, কোনটা করতে যাচ্ছেন, প্লিজ পিক আপ দ্য কল, না সামওয়ান ইজ কলিং, না ইউ হ্যাভ এ কল, না ইউ জাস্ট রিসিভ এ টেক্সট মেসেজ। মেসেজের ক্ষেত্রে এটা অবশ্যই, ঠিক আছে। এই তিনটে অপশান, প্লিজ পিক আপ দ্য কল, যেমন ধরুন রাম প্লিজ পিক আপ দ্য কল, রাম সামওয়ান ইজ কলিং ইউ, রাম ইউ হ্যাভ এ কল, এইভাবে বলবে। টেক্সট মেসেজের ক্ষেত্রে আপনি টেক্সট মেসেজ সিলেক্ট করতে পারেন। আপনি যদি এগুলোর মধ্যে চান তাহলে ওইভাবে করতে পারেন। আর যদি বলেন না আমি কাস্টম মানে নিজের মতো করে করবো, তাহলে আপনাকে অ্যাড ইওর কাস্টম মেসেজ, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পছন্দ মতোটি লিখবেন। তো অবশ্যই মনে রাখবেন, বাংলা ভাষায় করবেন না, ইংরেজি হিন্দি এই দুটো সাপোর্ট করে, বাংলাতে কোনো দিন সাপোর্ট করবে না। আপনাকে ইংলিশেই লিখতে হবে বাংলার মতো করে, কিন্তু সেটা শুনতে ভালো লাগবে না, সেটাও আপনারা ট্রাই করতে পারেন। তো আমি এখন একটা দিচ্ছি, আমি ধরুন এটা লিখলাম, ইউ হ্যাভ এ কল, ইউ হ্যাভ এ কল, প্লিজ প্লিজ রিসিভ ইউর কল, ইউর কল, ওটা লিখলেন। লেখার পর 3 নম্বর স্টেপে এখানে দেখুন, আইফোন রিংটোন দেবেন, না ফোন বেল দেবেন, না রোমান্টিক, না থিম, যেটা দিতে চান সেরকম মাফিক আপনার রিংটোনটা তৈরি হবে, মিউজিক বাজবে। তো আমি রোমান্টিকে গেলাম বা থিম মিউজিকে গেলাম। থিম মিউজিকে গিয়ে কী করব, মেক রিংটোন, জেনারেটিং হচ্ছে দেখতে পাচ্ছেন। জেনারেটিং হয়ে গেলে পরের অপশানে আসবে। তো আপনি কি করে জানবেন আপনার ঠিকঠাক হলো কিনা, এই দেখুন উপরে লিখে দিয়েছে, রাম ইউ হ্যাভ এ কল, প্লিজ রিসিভ ইউর কল। এটাকে প্লে করেও আপনি শুনে নিতে পারবেন। প্লে করলে আপনার দেখুন ওখানে বাজবে, একটু ধৈর্য ধরুন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। You have a call. Please receive your call. হ্যাঁ, From you have a call. Please receive your call. ঠিক আছে। From you have a call. Please receive your call. অ্যাকচুয়ালি ইংলিশটা তো আমাদের ইন্ডিয়ান ইংলিশের মতো নয়, সেই জন্য উচ্চারণটা অন্যরকম লাগছে। দিয়ে আপনি কী করবেন, ডাউনলোড এমপি3তে ক্লিক করবেন। ক্লিক করবেন, দেখবেন ডাউনলোডের ফাইলের মধ্যে ফোল্ডারের মধ্যে গিয়ে আপনার জমা হয়ে গেছে। তাছাড়া আপনি চেঞ্জ করতে হলে আবার কাস্টমে ক্লিক করবেন, কাস্টমাইজে গিয়ে আবার ওইভাবে করতে পারেন, ঠিক আছে। আমি যদি মেসেজ জন্য করতে চাই তাহলে ইউ জাস্ট রিসিভ এ টেক্সট মেসেজ, শুধু মেসেজের জন্য। তাছাড়াও আমি কাস্টমে গিয়ে এখানে মেসেজের জন্য লিখতে পারি যে ইউ হ্যাভ এ নিউ মেসেজ, আপনার পছন্দ মতো লিখে আপনি এখানে মিউজিক সিলেক্ট করবেন, আইফোন রিংটোন, না এলাম মেসেজ টোন হলে মেসেজ টোনে করবেন, মেসেজ টোন জেনারেট মেক রিংটোন হয়ে গেল। আবার ডাউনলোড এমপি3 ওখানে ডাউনলোড করে দেবেন। তার আগে আপনি নিজে বাজিয়ে দেখে নিতে পারেন। এই দেখুন আমি এটা বাজাচ্ছি,
দেখছেন একটা কয়েনের From মতো you আওয়াজ have a হলো, call. Please দিয়ে receive your মেসেজটা call. বলবে। ঠিক আছে, এইভাবে আপনি করতে পারেন। From you have a call. তো এই Please. পর্যন্তই আপনাদের একটা নতুন ভিডিও দেখালাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে যাবেন, পিয়াসি বেরা চ্যানেলে গিয়ে আপনি সাবস্ক্রাইব করবেন এবং যে বেল আইকনটা থাকবে সেটাতে আপনি ক্লিক করলে আপনাকে নতুন ভিডিও আপলোড হলে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং আপনি লাইক করবেন। যদি ভালো লাগে, অন্যের কোনো সাহায্য লাগলে শেয়ার করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পিয়াসি বেরা চ্যানেল থেকে আপনাকে ধন্যবাদ। নতুন ভিডিও যখন আসবে অবশ্যই আপনাদের ইনফর্ম করা হবে।